वेलकम टू एटीपी एडीपी एडुकेशन। आज के तुम्हारे संगे एएनएम ए जीएनएम ओपरे एक वीडियो करते चले क्लासर वीडियो नए। आज के एएनएम वर्सेस जीएनएम वर्सेस बीएससी नार्सिंग टॉपिकर ओपरे तुम्हारे संगे एक वीडियो करब। तो प्रथम आजकल वीडियो खूब मन दिए देखो, मन दिए शोनो, कारण जरा एएनएम जीएनएम परीक्षार जो निजे प्रिपेयर करछो बा जरा बीएससी नार्सिंग एर जो निजे प्रिपेयर करछो वीडियो तादेर जोन्नो खूब हेल्पफुल होबे। कारण पढ़ाशोनार वीडियो तो आमरा दी, क्लासेर वीडियो आमरा दी, क्लास आमरा कराई, किन्तु पढ़ाशोना करा बा क्लास करार पाशापाशी एटाओ तो आमादेरके जानते होबे जे आमरा जे कोर्सेर जोन्नो पढ़छी बा जे कोर्सटार जोन्नो आमरा प्रिपारेशन निच्छी सेटा थेके आमरा कि पेते पारि भविष्यते। तो आज के वीडियोते एएनएम वर्सेस जीएनएम वर्सेस बीएससी नार्सिंग कथाटा एई कारणेई बोलछी, कारण एएनएम करे की सैलारी, जीएनएम करे की सैलारी, बीएससी नार्सिंग करे की सैलारी, बा एएनएम करे की जॉब प्रस्पेक्ट, बीएससी नार्सिंग करे की जॉब प्रस्पेक्ट, जीएनएम करे की जॉब प्रस्पेक्ट, बा कोन कोर्से कत टाका खरच किभाबे की सबटाई एई वीडियोते ब्रीफ करे देब, सेई जोन्नोई एई वर्सेस कथाटा बोललाम। तो चलो आजकेर वीडियो देरी ना करे शुरू करा जाक। प्रथमे बोली जारा आर्ट्स निये एचएस पास करछो तादेर जोन्ने एक दुटो अप्शन खोला, तारा एएनएम एर जोन्नो अप्लाई करते पारो, जीएनएम एर जोन्नो अप्लाई करते पारो। एबं आमादेर चैनलेर आगेर माने प्रथम दिकेर किछु भिडियोर मध्ये एएनएम जीएनएम एर जे इनफरमेशन बुलेटिनेर जे भिडियो आमारी तैरी करा सेटा, सेखाने किन्तु एलिजिबिलिटी क्राइटेरिया बला छिलो जे एएनएम अप्लाई करते गेले कि एलिजिबिलिटी क्राइटेरिया, जीएनएम अप्लाई करते गेले कि एलिजिबिलिटी क्राइटेरिया बलार दरकार नहीं। तो छोटो करे एक बार बोले दिच्छी, मेन जे क्राइटेरिया जेटा एएनएम शुधुमात्र मेयेदेर जोन्नो प्रजोज्य, जीएनएम छेले मेये उभयेर जोन्नो प्रजोज्य। एएनएम अप्लाई करते गेले पंचायत एरियार अंडारे होते हबे, जीएनएम पंचायत म्यूनिसिपाल कर्पोरेशन जेकोनो अंडारे जेकोनो एरियार अंडारे होये करा जाय। तो जरा एचएस आर्ट्स निये पास करेछो तादेर जोन्नो दुटो अप्शन खोला थाकछे, तारा एएनएम करते पारो, जीएनएम करते पारो, एबं जरा बी साइंस निये पास करेछो तादेर काछे तीनटे अप्शन खोला थाकछे, तारा एएनएम करते पारो, जीएनएम करते पारो, बीएससी नार्सिंग एर जोन्नो अप्लाई करते पारो बा बीएससी नार्सिंग एर जोन्नो प्रिपारेशन निते पारो। तो प्रथमे आमी कोथाय माने कि माने कोन जायगाय पढ़ानो हय प्राइवेट गवर्नमेंटेर ब्यापारटा फार्स्टे बोली। देखो एएनएम किन्तु शुधुमात्र गवर्नमेंट स्कूले पढ़ानो हय, एएनएम किन्तु कोनो प्राइवेट कलेज बा प्राइवेट स्कूले पढ़ानो हय ना, एएनएम शुधुमात्र गवर्नमेंट स्कूलेई पढ़ानो हय। सुतरां एएनएम जारा एएनएम ए जारा चान्स पाबे तारा शुधुमात्र गवर्नमेंटेर अंडारेई एएनएमटा करते पारबे। किन्तु जीएनएम एर क्षेत्रे जेटा बलार, जीएनएम किन्तु शुधु गवर्नमेंट ना, जीएनएम प्राइवेट एंड गवर्नमेंट बोथ जायगाय करा जाय। মানে তুমি প্রাইভেটে যদি চান্স পাও তাহলে তুমি মানে সরি তুমি গভর্নমেন্টে যদি চান্স পাও তাহলে তুমি জিএনএম গভর্নমেন্টে করতে পারো, আবার তুমি চাইলে কোনো প্রাইভেট কলেজ থেকেও করতে পারো। এবং বিএসসি নার্সিংটাও সেম তাই, বিএসসি নার্সিংও তুমি কোনো গভর্নমেন্ট হসপিটালেও চান্স পেতে পারো, সেখানেও করতে পারো, আবার যে কোনো প্রাইভেট হসপিটাল থেকেও করতে পারো। অর্থাৎ এএনএম শুধুমাত্রই গভর্নমেন্ট থেকে হবে, গভর্নমেন্ট স্কুল থেকে হবে, আর জিএনএম এবং বিএসসি নার্সিং গভর্নমেন্ট প্রাইভেট বোথ জায়গা থেকে হতে পারে। আশা করি এই এই জায়গাটা ক্লিয়ার করে দিতে পারলাম। এরপরে আসছি যেটা নিয়ে, এরপরে আসছি তোমাদের কোর্স ফি নিয়ে। কোর্স ফি নিয়ে একটু বলার আছে আমার। দেখো এএনএম তো প্রথমেই বলেছে যে এএনএম শুধু গভর্নমেন্ট স্কুলে হয়, তাহলে বুঝতেই পারছো যে খরচটা খুবই কম। মানে দেখো এএনএম না গভর্নমেন্টের থেকে তুমি যখন করবে তোমার সেরকম টিউশন ফি বা কোর্স ফি বলে সেভাবে আলাদা করে কোনো খরচ নেই, মানে যেটুকু আছে সেটাও খুব নগণ্য এবং সেভাবে কোনো খরচ নেই বললেই চলে, কারণ তুমি গভর্নমেন্টের আন্ডারে করছো। শুধু খরচ বলতে যেটা হবে, যেটা বলে রাখি, তোমার থাকা খাওয়ার খরচটা তোমাকে বিয়ার করতে হবে, আই মিন তোমার ফুডিং লজিং যেটা থাকবে, তোমার ফুডিং লজিংয়ের খরচটা তোমাকে বিয়ার করতে হবে, তোমার বইপত্র কেনা, খাতা পেন পেন্সিল কেনা সেগুলোর খরচ তোমাকে বিয়ার করতে হবে, মানে আনুষঙ্গিক যেগুলো থাকে আর কি ফুডিং লজিংয়ের সঙ্গে সেগুলো। কিন্তু কোর্স ফি যদি আমি বলি বা টিউশন ফি যদি আমি বলি তাহলে সেটা সেভাবে কোনো খরচ নেই, কারণ গভর্নমেন্টের আন্ডারে হচ্ছে। এবার যদি জিএনএমে আসি, জিএনএম বলেছি প্রাইভেট গভর্নমেন্ট বোথ হয়, তাহলে জিএনএমের ক্ষেত্রেও কিন্তু গভর্নমেন্টের ব্যাপারটা একই। তুমি যদি গভর্নমেন্ট কোনো জায়গা থেকে জিএনএম করো তাহলে সেক্ষেত্রে তোমার ফুডিং লজিংয়ের খরচটা তোমাকে বেয়ার করতে হবে, আনুষঙ্গিক আর যা জিনিসপত্র সেগুলোর খরচ বেয়ার করতে হবে। কিন্তু টিউশন ফি বা কোর্স ফি যদি তুমি বলো তাহলে সেটাও সেভাবে কিছু নেই,
মানে যেটা আছে সেটা খুবই কম, নগণ্য, ঠিক আছে। আর যদি প্রাইভেট থেকে করো, যদি প্রাইভেট থেকে জিএনএম করো, তাহলে আমি বলবো অ্যাভারেজ 5 থেকে 6 লাখ টাকা ধরে এগোবে। কেন বলছি, কারণ এরকম অনেক কলেজ আছে যারা 2-3 লাখ টাকার মধ্যে করিয়ে দেয়, আবার এরকম কলেজে তুমি পাবে যারা 8-9 লাখ টাকার কমে করায় না। তো সেক্ষেত্রে মানে তুমি তো এখনই ঠিক করে ফেলতে পারবে না যে তুমি কোন কলেজে যাবে বা কোন স্কুলে যাবে, সেই জন্য তুমি অ্যাভারেজ প্রাইভেটে যদি জিএনএম খরচটা ধরতে চাও তাহলে সেটা অ্যাভারেজ 5 থেকে 6 লাখ টাকা ধরতে পারো। এবং এবার আসছি বিএসসি নার্সিং। বিএসসি নার্সিং মানে সেম তোমার জিএনএমের মতো, তুমি প্রাইভেটে যদি কোথাও বিএসসি নার্সিং করে পেয়ে যাও তাহলে সেখানেও একই ব্যাপার, টিউশন ফি বা কোর্স ফি খুবই কম যেহেতু গভর্নমেন্ট করাচ্ছে। শুধু তোমার ফুডিং লজিংটা তোমার বেয়ার করতে হবে, সঙ্গে আনুষঙ্গিক জিনিসপত্র যাও সেটা বেয়ার করতে হবে। আর যদি প্রাইভেট থেকে করো তাহলে বলবো অ্যাভারেজ 7 লাখ টাকা ধরে রাখতে পারো, 7 লাখ সাড়ে 7 লাখ টাকা অ্যাভারেজ ধরে রাখতে পারো। কারণ এখানেও কিন্তু ফিসটা ওঠানামা করে, কোনো কোনো কলেজ 3-4 লাখে করায়, আবার কোনো কোনো কলেজ 10-11 লাখ টাকা অবধি নিয়ে নিতে পারে। সেই জন্যে আর যেটা বলার ডিউরেশানটা, আচ্ছা ঠিক আছে পরে বলছি ডিউরেশানটা। তো সেক্ষেত্রে তাহলে তুমি বিএসসি নার্সিং গভর্নমেন্টেরটা বলে দিলাম, আর প্রাইভেটে হলে তুমি অ্যাভারেজ 6 থেকে 7 লাখ টাকা ধরে চলতে পারো। এবার আসছে ডিউরেশানে। এএনএম আমার 2 বছরের কোর্স, আর জিএনএম 3 বছরের কোর্স, বিএসসি নার্সিং আমার 4 বছরের কোর্স। সেই জন্যই জিএনএমটা তোমাদেরকে বললাম 5 থেকে 6 লাখ ধরতে, কিন্তু বিএসসি নার্সিং বলেছি 6-7 লাখ টাকা, 7-7.5 লাখ টাকা ধরতে, কারণ ওটার তো ডিউরেশানও বেশি, খরচ এমনিই বেশি হবে, ঠিক আছে। এই তাহলে আমি কী কী বললাম তোমাদের, বললাম ডিউরেশান, বললাম তোমাদের মানে প্রাইভেট গভর্নমেন্টের ব্যাপারটা বললাম, আর তোমাদের ফিস কোর্স ফিসটা বললাম। এবার আসছি স্যালারিতে। স্যালারি দেখো, এএনএম যদি তুমি হতে পারো তাহলে এবার, আচ্ছা আমি জব প্রসপেক্ট আর স্যালারিটা একই সঙ্গে বলছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এএনএম যদি তুমি হতে পারো, তুমি গভর্নমেন্ট স্কুল থেকে হচ্ছো, এএনএম প্রাইভেট কোথাও পড়াচ্ছে না, তুমি শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল থেকে এএনএম করছো, তাহলে তোমার চাকরিটা কিন্তু গভর্নমেন্টের আন্ডারেই হবে শুধু। এবং এটা তো হয়তো তোমরা জানো যে এএনএম এর সিট খুব একটা বেশি থাকে না, মোটামুটি 450-500 বা 550-500 মধ্যে হয়। সেই জন্য প্রত্যেক বছর কিন্তু রিক্রুটমেন্ট হয় না, কিন্তু রিক্রুটমেন্ট যখন হবে তখন তুমি যদি পাস হয়ে যাও এএনএম, তাহলে তোমার একটা চান্স পাওয়ার কিন্তু মানে একটা ভালো সুযোগ থাকছে বা ভালো একটা চান্স থাকছে ওখানে পেয়ে যাওয়ার। কারণ এএনএম যেহেতু শুধুমাত্রই গভর্নমেন্ট থেকে হয়, সুতরাং গভর্নমেন্টের থেকে এএনএম যারা করছে তারা সেখানে পেয়ে যাওয়ার একটা বড় সুযোগ তারা থাক তাদের জন্য থাকছে। গভর্নমেন্টের আন্ডারে এই জবটা হয়, ওয়েস্ট বেঙ্গল হেলথের আন্ডারে হয় অ্যাকচুয়ালি এই জবটা। আর স্যালারি হয় গ্রেড 3 ধরে, মানে পে স্কেল 3, গ্রেড স্কেল 3 ধরে হয়, মানে তুমি 20-25 হাজার টাকা ধরে রাখতে পারো তোমার স্যালারি। এটা হলো আমার এএনএম। এরপর আসছে আমার জিএনএম। আমার জিএনএম হলে আমি কী করতে পারি, আমার আমি যদি গভর্নমেন্ট থেকে করি জিএনএম, তাহলে গভর্নমেন্ট যে কোনো জায়গায় জয়েন করতে পারি হয়ে যাওয়ার পর, রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পর জিএনএম যে কোনো জায়গায় জয়েন করতে পারি, মানে গভর্নমেন্টে জয়েন করতে পারি। আর প্রাইভেট থেকে যদি করি তাহলে সেক্ষেত্রে প্রাইভেট যারা করায় আর কি জিএনএম, সেই সব কলেজগুলোর নিজস্ব হসপিটাল থাকে, তো সেখানে তুমি পাস আউট হয়ে সাথে সাথে সেখানে জয়েন করে যেতে পারো, কারণ তখনই তো তুমি গভর্নমেন্টে কোথাও করতে পারবে না, তো সেই জন্য মানে যতক্ষণ না রিক্রুটমেন্ট হবে ততক্ষণ তুমি করতে পারবে না। তো সেই জন্য তুমি করে তুমি যে স্কুল থেকে ধরো, যে প্রাইভেট স্কুল বা প্রাইভেট কলেজ থেকে তুমি জিএনএমটা কমপ্লিট করলে, তাদের যে নিজস্ব হসপিটাল আছে সেখানে তুমি জয়েন করে যেতে পারো। আর আর যদি গভর্নমেন্টের স্যালারিটা যদি আমি বলি, গভর্নমেন্টে পাওয়ার পরে গভর্নমেন্টের স্যালারি এখানে হয় জিএনএম হয় গ্রেড স্কেল 2 ধরে। গ্রেড স্কেল 2 মানে 30-36 হাজার টাকা স্যালারি তুমি ধরতে পারো। এই হলো আমার জিএনএম। আর বিএসসি নার্সিং হচ্ছে 4 বছরের কোর্স বললাম, গভর্নমেন্ট থেকে করে তার পরের দিন থেকেই তুমি যে কোনো জায়গায় গিয়ে, মানে যে কোনো হসপিটালে গিয়ে কাজ শুরু করতে পারো। আর গভর্নমেন্টেই করতে হলে গভর্নমেন্টের রিক্রুটমেন্ট পেয়ে তবে সেখান থেকে করতে হবে। এবং পে স্কেল কিন্তু জিএন এবং বিএসসি নার্সিংয়ের সেম, মানে গ্রেড স্কেল 2-তেই কিন্তু বিএসসি নার্সিংয়েও পে করা হয়, তাহলে স্যালারি ওই 30-36 হাজার টাকা। এই গেল আমার স্যালারি, স্যালারির ব্যাপার। এরপর আসছি মানে হায়ার স্টাডিজ নিয়ে একটা পোর্শন বলবো তোমাদেরকে। দেখো, এএনএম করার পরে তুমি চাইলে জিএনএম করতে পারো। এবং এখানে একটা কথা বলে রাখি, এএনএম
পাশ করার পর ধরো তুমি চাকরি পেয়ে গেলে গভর্নমেন্টে, এএনএম থেকে তো প্রাইভেটে পাওয়ার কোনো চান্স নেই, এএনএম থেকে তুমি গভর্নমেন্টেই পাবে, ওয়েস্ট বেঙ্গল হেলথের আন্ডারে পাবে। তো ওয়েস্ট বেঙ্গল হেলথের আন্ডারে পেয়ে যাওয়ার পরে তারপরে মানে ওয়েস্ট বেঙ্গল হেলথের আন্ডারে তুমি গভর্নমেন্ট জবটা পেয়ে যাওয়ার পরে তুমি যদি চাও তুমি জিএনএম করতে পারো, এবং সেক্ষেত্রে গভর্নমেন্ট তোমাকে এডুকেশনাল লিভ দেবে, ঠিক আছে, এইটা একটা সুযোগ থাকছে। আর জিএনএমের পর জিএনএমের যেটা জিএনএম, আচ্ছা এখানে একটা কথা আমি স্কিপ করে গেছি যেটা আমার বলা খুব দরকার, জিএনএম আর বিএসসি নার্সিং কিন্তু এক না, মানে জিএনএম কিন্তু ডিপ্লোমা কোর্স, ঠিক আছে, আর বিএসসি নার্সিং কিন্তু ডিগ্রি কোর্স। বিএসসি নার্সিং মানে তোমাকে গ্র্যাজুয়েট ধরা হচ্ছে, তুমি গ্র্যাজুয়েটের সমতুল্য হচ্ছ, কারণ ওটা বিএসসি নার্সিং কথাতেই বলছে, নার্সিংয়ের গ্র্যাজুয়েশন কোর্স ওটা, জিএনএম কিন্তু সেটা না, জিএনএম কিন্তু ডিপ্লোমা কোর্স। আচ্ছা যেটা বলছিলাম, তো জিএনএম হয়ে যা, জিএনএম থেকে তুমি আচ্ছা জিএনএম হয়ে যাওয়ার পরে, জিএনএম কমপ্লিট করার পরে তুমি যদি হায়ার স্টাডিজ করতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি বিএসসি নার্সিং করতে পারো তারপরে, এবং এর পরের হায়ার স্টাডিজগুলো তোমরা নাম শুনেছ নিশ্চয়ই, মানে বিএসসি নার্সিং যদি করো, বিএসসি নার্সিং করার পরে তুমি পিজি নার্সিং করতে পারো, মানে পোস্ট গ্রাজুয়েশন করতে পারবে, তারপর চাইলে নার্সিংয়ের ডক্টরেট মানে পিএইচডি সেকশনে করতে পারো, এগুলো তোমার হায়ার স্টাডিজের সুযোগ থাকছে। অর্থাৎ এএনএম করার পরে হায়ার স্টাডিজ বলতে জিএনএম, জিএনএম করে হায়ার স্টাডিজ বলতে বিএসসি নার্সিং, পিজি নার্সিং, ডক্টরেট নার্সিং, এবং বিএসসি নার্সিং করার পরে হায়ার স্টাডিজ, পিজি নার্সিং, ডক্টরেট নার্সিং। আর বিএসসি নার্সিং করে যেটা একটা এক্সট্রা তুমি পাচ্ছ, যেটা যে সুবিধাটা, বিএসসি নার্সিং করে তুমি কিন্তু অ্যাজ আ ফিমেল সিস্টার টিউটর হিসেবে জয়েন করতে পারো, মানে নার্সদের শিক্ষিকা হিসেবে তুমি জয়েন করতে পারো, যেহেতু তোটা তোমার গ্র্যাজুয়েট ডিগ্রি পেয়েছো। কিন্তু জিএনএম করে তুমি সেইটা করতে পারবে না, কারণ জিএনএম করে তোমাকে নর্মালি কাজ করতে হবে, তুমি শিক্ষিকা হিসেবে জয়েন করতে পারবে না, তার কারণ জিএনএম কোনো গ্র্যাজুয়েশন কোর্স নয়, ডিপ্লোমা কোর্স। তো আমার আমার নিজের যতটা জানা ছিল, যতটা আমি জেনেছি ততটা তোমাদের সাথে শেয়ার করলাম, স্যালারি, জব প্রসপেক্ট, তারপরে কোনটা কোথায় কীভাবে পড়ানো হয়, সেই ফিস, কোর্স ফিস সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা থেকে তোমরা উপকৃত হবে। যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে বলো, আমি সেটা না জানলেও জেনে তোমাদেরকে সাহায্য করতে চেষ্টা করব। ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এএনএম, জিএনএম বা বিএসসি নার্সিংয়ের জন্য প্রিপারেশান নিচ্ছে, তাদেরও আশা করি উপকার হবে। তোমরাও ভিডিওটা পুরোটা শোনো, আরও কী মানে কী বিষয়ের ওপরে ভিডিও চাও বা কোন টপিকের ওপরে ভিডিও চাও সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ। ভবিষ্যতে আবার কোনো টপিক নিয়ে ভিডিও নিয়ে নিশ্চয়ই আসবো, ক্লাস নিয়েও ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, থ্যাংক ইউ। আর যেটা বলার, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার তো অবশ্যই করো, এটা আমার অনুরোধ। আজকের মতো এটুকুই, থ্যাংক ইউ, সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো।